হ্যালো মাই ভিউয়ার্স। তো অনেক দিন পরে আমি আবার আপনাদের কাছে আমার খাবার আমার রান্না নিয়ে আসছি। তো আজকে যেটা আমি রেসিপি দেখাবো, এটা আমার মনে হয় পৃথিবীর সবচাইতে ইজি রেসিপি। তো এটাতে জাস্ট 3 ইনগ্রিডিয়েন্টস লাগবে। তো রেসিপিটার নাম হচ্ছে ছানার কেক বা ছানার বয়েল কেক। তো এটা অ্যাকচুয়ালি আমি যখন ছোটোবেলা গৌহাটিতে ছিলাম, আমি বেসিক্যালি আসামে বর্ন অ্যান্ড ব্রট আপ। তো ওখানে একটা মিষ্টির দোকান ছিল বা এখনও আছে, খুবই প্রসিদ্ধ মিষ্টির দোকান, মিষ্টি মুখ তার নাম। আর উলুবাড়ি অঞ্চলে সেই দোকানটা এখনও অবস্থিত। তো মিষ্টি মুখের একটা খুব স্পেশাল মিষ্টি ছিল, খুব কম মিষ্টি, হালকা মিষ্টি দিয়ে তারা এটা বানায়, সেটা হচ্ছে বয়েল কেক আর স্টিম কেক, যেটা ছানা দিয়ে বানানো হয়। তো আমি আজকে আপনাদের সামনে সেটা একটু প্রস্তুত করব। আর এটা খুবই ইজি, আর আপনারা দেখবেন এটা হয়তো মিনিট 5-এর মধ্যেই তৈরি হয়ে যাবে। তারপরে একটু কুলিংয়ের সময় দিতে হবে। তো বন্ধুরা, প্লিজ আমার সাথে পেশেন্টলি একটু থাকুন, দেখুন আমার রেসিপিগুলো, লাইক করুন, আমার ব্লগটাকে আপনারা পপুলার করুন, কারণ আপনারাই পারবেন আমাকে সেই পপুলারিটিটা এনে দিতে। তো এবার ছানা কাটার পদ্ধতিটা দেখানো হচ্ছে। সবাই অবশ্যই জানে আমরা লেবু দিয়ে ছানা কাটি, কেউ কেউ আবার ভিনেগার দিয়েও ছানা কাটে। তো এখানে 1 লিটার থেকে কিছুটা কম দুধ আছে, হাফ লিটার থেকে খানিকটা বেশি। তো আমার হাজব্যান্ড আমাকে ছানা কাটতে সাহায্য করে দিচ্ছে, বিকজ আমি ছানা কাটতে গেলে একটু মেস হয়ে যায়। তো কাজ করতে করতে কার না মশালাটি খেতে ভালো লাগে। তো আমি আদা, তেজপাতা আর এলাচ ছেঁচে চা বানাচ্ছি। আমি সুগার খাই না। তো লেটস মেক টি নাও। মনে হচ্ছে ব্যাপারটা দারুণ জমে যাবে। তো আমি চা পাতা 2 স্মল স্পুন দিলাম আমাদের দুজনের জন্য। আর খানিকক্ষণ ব্রু করব, কারণ যতটা ব্রু করবেন আর দুধটা একটু বেশি দিলে চায়ের লিকারটা বা চায়ের কালারটা খুব দারুণ হয়। আমি ইউজুয়ালি রেড লেবেল টি চা পাতাটা ইউজ করি। আপনারা কি করেন? তো আমরা আমাদের রেসিপিতে ফিরে আসি। যা যা ইনগ্রিডিয়েন্টস বা উপকরণ লাগবে সেটা হচ্ছে ছানা তো লাগবেই, তারপর ন্যাচুরাল সুগার ফ্রি সুইটনার লাগবে, তারপর কোকো পাউডার লাগবে, আর একটা লেমন লাগবে যার রাইন্সটা আমরা এই ডিশটায় দেব। এটা একটা ইজি প্রসেস। তো এখানে বেসিক্যালি আমি ছানাটা কেটে রেখেছি। তো লেবু দিয়ে ছানা কেটে রেখেছি, আবার সেই জলটাও কিন্তু আমি রেখে দিয়েছি, কি পরবর্তীকালে এই ছানার জল দিয়ে আবার ছানা কাটা যায়। তো বাড়িতে ছানাটা কাটলে খুব সফট হয়। আপনারা একটু সফট টাইপের পনির বাইরের থেকে নিয়েও আসতে পারেন, তারপরে এরকমভাবে ম্যাশ করে নেবেন। তো যেহেতু আমি সব জিনিসই সুগার ফ্রি দিয়ে বানাই, তো এটাও আমি ন্যাচুরাল সুগার ফ্রি দিয়ে করছি। তো আপনারা ইচ্ছে করলে চিনি দিয়ে করতে পারেন। তো আমি দেখাবো কতটা মাপের নেবেন। আর কিছুটা ছানা আমি এই কোকো পাউডার দিয়ে মিক্স করব।
আর এই লেমন বা লেবুটা রেখেছি, যার রাইন্সগুলো অল্প গ্রেট করে, সাদা অংশটা যাতে একদমই না পড়ে। তো এই কটা জিনিসই আমার দরকার। জাস্ট ভেরি ইজি আর সিম্পল রেসিপি। তো গাইস, আমি এই ছানাটি, যেটা আমি 1/2 লিটার দুধে কেটেছি, সেটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ এখানে আমি একটু মিক্স অ্যান্ড ম্যাশ করতে হবে। এরপর আমি সুগার ফ্রি ন্যাচুরা একটা বড় টেবিল স্পুন, বাস এইটুকুন দিলেই হবে, এটা আমি লেভেল টেবিল স্পুন ঢেলে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটিকে দুভাগ করব। একটা ভাগ সাদা থাকবে আর আরেকটি ভাগ এই কোকো পাউডার দিয়ে মিক্স করব। করে নিচ্ছি, কারণ তাতে কোনো অসুবিধে হবে না। আমি মোটামুটি 1 টেবিল স্পুন কোকো পাউডার নিলাম, ঠিক আছে? তো এটা দুভাগে ভাগ করা। প্রথমে সুগার ফ্রি দিয়ে মিক্সচারটা আমি নাড়িয়ে নিয়েছিলাম, তারপর একটা পার্ট কোকো পাউডার দিয়ে মিক্স করলাম, আর একটা ভাগ এই হোয়াইট বা সাদা অংশ থাকলো। এবার আমি লেয়ার করে একটা বোলে, স্কোয়ার বোলে প্লেস করে তারপর আমি এটাকে বেক করব। তো আমি স্লাইটলি 1/2 টিস্পুন বাটার নিলাম, বা তার চেয়ে একটু কমই নিতে পারি, জাস্ট গ্রিস করার জন্য বাটিটা, সো দ্যাট এইটা যখন উঠে আসবে সুন্দরভাবে স্মুথলি উঠে আসবে আফটার বেকিং। তো এইভাবে আমি বাটারটা পুরো একটা স্কোয়ার বোরোসিল বা যে কোনো মাইক্রোওয়েভ প্রুফ বোলে আপনারা ভালো করে স্মিয়ার করে নেবেন, রাইট? তো প্রথমে আমি এই কোকো পাউডারের অংশটা বাটিতে ঢেলে নিলাম, নিয়ে একটু আমি সুন্দর করে চেপে দেব। ভেরি ইজি, দেখুন আমি এভাবে ঢেলে নিলাম, ঢেলে ব্যাপারটা পুরো চেপে দিলাম। একটু ভালো করে প্রেস করতে হবে। সো প্রথমে এই ব্রাউন কালারের মিশ্রণটি আমি প্রেস করে দিলাম। সো খুব ভালো করে লেবেল করে দিলে দেখতে ভালো হয়। প্রেস করার পরে এভাবে হলো প্রথম লেয়ারটি। এখন আমি সেকেন্ড লেয়ারটি দিয়ে দেবো এর উপরে। সো এই সাদা লেয়ারটি এখন আমি এর মধ্যে ঢেলে তারপর প্রেস করে দেব। আমি খুব ভালো করে এটা লেভেল করে দিলাম। বাস, এখন খালি এর উপরে লেমন রাইন্স দিয়ে বেক করে নেব। তো রাইন্সটা দেওয়ার পরে এরকম হবে দেখতে। এখন আমি এটা মাইক্রোওয়েভে 3 মিনিটস বেক করে নেব। তো এই ছোট্ট রেসিপিটা ওয়ার্ল্ডের সবচেয়ে ইজি রেসিপি, তাই না? আর যেহেতু আমি সুগার ফ্রি দিয়েছি, তাই জন্য ডায়াবেটিক পেশেন্টরা তো খেতে পারবেনই। আর আপনারা যদি হালকা চিনি দেন তাহলেও সবাই খেতে পারবে। আর যেহেতু এটায় ছানা আছে, তাই তার প্রোটিন কন্টেন্ট অনেক বেশি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব সহজ লাগলো। আর কাইন্ডলি আমার ভ্লগ লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন।
এখানে আমি বিশেষ কিছু গার্নিশিং করলাম না, কারণ এটা এমনিতেই ভালো লাগছে। আর গরমকালের জন্য এটা একটা সবচেয়ে রুচিকর খাদ্য। আর এরকম একটা ডেজার্ট আপনারা যে কোনো পার্টিতেই প্রিপেয়ার করতে পারবেন। তো আমি আপনাদের সামনে প্রচুর এভাবে নতুন নতুন রেসিপি নিয়ে আসব। তো আপনারা কাইন্ডলি আমার ব্লগস ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।